গুড মর্নিং এভরিওয়ান। ক্রিশ ঘুম থেকে উঠে গেছে আর ক্রিশের দাঁত শুশুর করছে, তাই ও আঙুল চেবাচ্ছে বসে বসে। আর আমি এখানে আরবান কোম্পানি থেকে একটা কুইক হেয়ার কাট করিয়ে নিলাম, সামার স্পেশাল। আর ক্রিশকে দেখো, ওর কি কান্না বেচারার, ওর টিদিং হচ্ছে তাই। আর কোলে নিয়ে ওকে একটুখানি সেটেল ডাউন করিয়ে দিলাম। এখন ক্রিশ নিজের পা খাচ্ছে, এগুলোর নতুন খেলা। আর সাইড বাই সাইড আমি একটা ওয়েট লস রেসিপি বানাচ্ছি। তোমরাও চাইলে এই প্যানকেকটা ট্রাই করতে পারো। এটা আমি ওটমিল দিয়ে বানিয়েছি, আর এটা অনেকই কম তেল দিয়ে বানানো হয়। একদম সুন্দর প্যানকেক রেডি। আমি আর আমার হাজব্যান্ড এটাকে এনজয় করছি, আর এইদিকে ক্রিশ টুকি টুকি খেলা করছে। আর আমরা তিনজন মিলে বাইরের ব্যাপারটাকে এনজয় করছিলাম।